দেবতাদের মধ্যে সবার শ্রেষ্ঠ যেমন বিষ্ণু, দেবানাম অচ্যুত যথা। আচ্ছা, দেবতাদের মধ্যে বিষ্ণু শ্রেষ্ঠ কেন, কে বলতে পারে? আজকে মজার সব কথা বলবো। শিব ঠাকুর শ্রেষ্ঠ হলো না, ব্রহ্মা শ্রেষ্ঠ হলো না, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজনই তো প্রধান। তাহলে ব্রহ্মাকে এক নম্বর দেবতা বলা হলো না, শিবকেও কিন্তু দেবতা হিসেবে এক নম্বর বলা হচ্ছে না, বিষ্ণুকে বলা হচ্ছে কেন? শুনে রাখুন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনের মধ্যে বিষ্ণু হচ্ছে সব থেকে বেশি সহ্য শক্তির অধিকারী। আর সহ্য শক্তি পৃথিবীতে যার যত বেশি, সে হচ্ছে তত শ্রেষ্ঠ। বড় ভাই, মেজ ভাই, ছোট ভাই, তিন ভাইয়ের মধ্যে বড় ভাইকে সব থেকে বেশি সহিষ্ণু হতে হয়, কারণ ছোটরা যা খুশি তাই দাদাকে বলে দেয়, কিন্তু দাদা যা খুশি আচরণ করলে সংসার ভেসে যাবে। ওই জন্য সহ্য শক্তিটা দাদাদের মধ্যে বেশি থাকে ভাইয়ের তুলনায়, এটা স্বাভাবিক ব্যাপার। তেমনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে বিষ্ণু সব থেকে সহ্য শক্তি কে প্রমাণ করেছিলেন? ভৃগু। ভৃগু একবার চিন্তা করলেন, আমি আজকে পরীক্ষা করেই ছাড়বো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজনের মধ্যে কে শ্রেষ্ঠ। তাই সবার আগে গিয়ে ব্রহ্মাকে নিন্দে শুরু করলেন। এই যে ব্রহ্মা, দিনরাত্র মন্ত্র পাঠ করেন, আপনি নাকি সৃষ্টিকর্তা, তা সৃষ্টির মধ্যে এত ছোটখাটো ভুল কেন আপনার? কি ভুল পেলে? ভুল মানে সবই ভুল। কাউকে গাদা গাদা চোখ দিয়ে দিয়েছেন, আর কাউকে মোটেই চোখ দেননি, একই সৃষ্টি। আছে না এই জগতে এমন জীব আছে তার চোখই নেই? নাম করুন দেখি। বাহ, জীবন বিজ্ঞান পড়েছেন, জীবন বিজ্ঞান এগুলো পাওয়া যায়। চোখই নাই, অথচ সেই জীব, তার নাম হচ্ছে কেঁচো। আবার এমন জীব আছে তার গাদা গাদা চোখ নিয়ে ঘুরছে, যেমন আরশোলা। আরশোলার থেকে পুঞ্জাক্ষী। জীবন বিজ্ঞানের পাতা খুলে দেখবেন, গাদা গাদা চোখ, এক পুঞ্জ, অনেকগুলো চোখ নিয়ে আরশোলা ঘুরছে, ওই জন্য ওকে বলে পুঞ্জাক্ষী। তাহলে কেঁচোর চোখই নেই, আবার আরশোলার গাদা গাদা চোখ, এটা আপনার কি সৃষ্টি? ব্রহ্মা রেগে গিয়ে আগুনের পিণ্ড ছুটে দিলেন। যাক, তাহলে কাজ হয়েছে ওষুধে। এবার গেলেন শিব ঠাকুরের কাছে। এই যে মহাদেব, কে তোমাকে দেবাদিদেব মহাদেব বলে? হ্যাঁ, বাঘের ছাল গায়ে দিয়ে বসে আছো, এটা একটা কাপড় হলো? ছি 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 ছি, জামা কাপড় ঠিক নেই, বাঘের ছাল গায়ে দিয়ে বসে আছো, গায়ে ছালের মধ্যে যদি জল পড়ে কিরকম দুর্গন্ধ ছাড়ে। তুমি একটা দেবতা, সারা গায়ে ছাই মেখে বসে আছো, হাড়ের মালা, সাপের